এখন ঢাকনা দিয়ে দিচ্ছি। ঢাকনাটা খুলে একটু নেড়ে দিব। মাঝে মাঝে খুলে এরকম একটু দেখে নিতে হবে। মাঝে মাঝে এইভাবে একটু দেখে নিতে হবে। এই তরকারিটা হতে বেশি সময় লাগে না, একটু পরেই হয়ে যাবে। এখন আবার ঢাকনা চাপা দিয়ে দেবো। প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবার খুলে দেখে নিচ্ছি, এই অবস্থায় আছে। খুব বেশি ঝোল এটাতে থাকবে না, একটু মাখো মাখো থাকবে, রসালো। শাক থেকে কিছুটা জল বেরিয়েছিল, তো আমরা শুকিয়ে নিলাম। ঝোলটা শুকিয়ে গেছে, এখন মাখো মাখো অবস্থায় আছে। এবার রান্নাটা আমাদের হয়ে গেছে। দেখুন কি সুন্দর হয়েছে, ঝোলটাও শুকিয়ে গেছে, খুব সুন্দর লাগছে দেখতে। আপনারা এইভাবে বানাবেন, খেয়ে দেখবেন। খেয়েছেন তো অবশ্যই, তবুও বানাবেন। কিভাবে আপনারা বানান আমাদের জানাবেন, আমরাও আপনাদের মতো ট্রাই করব। আর ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ সকলকে।